চালাকি চালাকি কি? আমার খাওয়া নিয়ে কথা, আমি কিভাবে খাবো, তাই না? কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রুবাই রিঙ্কিস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি আরেকটি চ্যালেঞ্জ নিয়ে। আজকে হচ্ছে আমাদের ফুচকা চ্যালেঞ্জ। তো আগেরবার তো আমি হেরেইছি, দেখেইছিলেন নিশ্চয়ই কেমন কি অবস্থা হয়েছে, লঙ্কা খেতে হয়েছে আমাকে। তো যার জন্য এবার আর আমরা পানিশমেন্ট রাখিনি ওরকম, আমার খুবই কষ্ট হয়েছে। তো আজকে যে জিতবে সে পাবে এই যে এখানে 500 টাকা দুটো নোট। আজকে 1000 টাকাটা যে জিতবে সে পাবে। তো আজকে আর কোনো পানিশমেন্ট হবে না, এটাই যে জিতবে তাকেই পুরস্কার দেওয়া হবে। তো তার জন্য আজকে দেখা যাক কে আগে ফার্স্ট হতে পারে। এবার দেখতে হবে যে কে জেতে। তো আপনারা দেখতে থাকুন, তো সাথে থাকুন। ওকে, শুরু করা যাক তাহলে। চলো স্টার্ট করি তাহলে। ওকে, একটু সরিয়ে দিই এটা। জানি না কি হবে, খুব ভয় লাগছে। শুরু করে ফেলেছে, বাটিটা নিয়ে নাও। বাটিটা নিয়ে নাও না, বুঝলে? আচ্ছা, আমাকে ফার্স্ট উঠতে হবে। আমরা একবার যে ভুলটা করেছি এবার সেই ভুলটা করবো না। টাকা আমার চাই। তোমাকে আজকে আমি জিততে দেবো না। দেখা যাক। চালাকি চালাকি কি? আমার খাওয়া নিয়ে কথা, আমি কিভাবে খাবো, তাই না? তুমিও করো, তোমার যদি ইচ্ছে হয় তো। সাথে সাথেই হেরে যাবে। জিততে তুমি পারবে। আমার টাকা আমারই পকেটে। তাকাচ্ছ দেখেছো আমার দিকে? আজকে আমি আগেরবার অনেক ভুল করেছি, বক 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 করে গেছি, আরো সেই সুযোগে একদম খেয়ে নিয়েছে। আজকে আর আমি ওকে সেই সুযোগটা আর কিছু দেবো না। বন্ধুরা, তোমার জন্য। বন্ধুরা ভাববে কেমন রে বাবা, ও দিল, এ তো দিল না। আমরা শুনেছি মেয়েরা ফুচকাতে ফার্স্ট হয়ে যায়, তো দেখা যাক এবার ছেলে ফার্স্ট হয় না।
তাড়াতাড়ি করো। টাকাটা আমার দিকে তাকিয়েছে। আমার জল খেয়ে নিচ্ছি। ফুচকাগুলো কি বড় বড়, তোমার মুখ ছোট। তো বন্ধুরা, ফাইনালি আমি জেতার পথে। জেতার পথে। চলো এবার যুদ্ধ স্টার্ট। একজন ফুচকা ভরে নিয়েছে, একজন ফুচকা ভরে খাচ্ছে। কে ফার্স্ট হয় দেখি। আমি যে টাইমটা ভরেছি সেই টাইমটা খেয়েছে। ওরে বাবা রে, 50টা ফুচকা খাওয়া মুখের কথা। আমার পেটটা ফেটে যাবে। চালাও চালাও। এটা খামতি হয়েছে না? লাস্ট টাইম বন্ধুরা, চাকরি করতেই হবে। এর কাছে আখের বাচ্চা না। और ফুচকা ওখানে
প্লেটের ফুচকাগুলো অনেক ছোট ছোট। ঈশ্বর, এই সর্বনাশ করেছে। মা এ মা, খাও। আজকে অবস্থা খারাপ। ও কোনোদিনও ফুচকা খাই না, খুব জোর 10 টাকার খাই। শেষ পর্যন্ত আমি হেরে গেলাম। মোট টাকা আমাকে ফেরত দাও। আমি নিতেছি কি তোমার টাকা, এতে আমার 500 টাকা, ওর 500 টাকা, যে জিততো তারই হতো, তো আমি জিতেছি আমারই। ও এখন মনে মনে ভাবছে এর থেকে মনে একটা কাঁচা লঙ্কা খাওয়াই ভালো ছিল, কাঁচা লঙ্কার দাম 500 টাকা না, পকেট থেকে 1000 টাকা গেল খুশি। তাহলে যেটা সবাই বলে সেটাই ঠিক, যে মেয়েরা ফুচকা খাওয়াতে অলওয়েজ ফার্স্ট থাকে, তো ছেলেরা অতটা বেশি হয়ে ওঠে না। জানি না সব ছেলের ক্ষেত্রে একই না, হয়তো আমি পারিনি। তো নেক্সট টাইম যদি আবার যদি খাওয়ার যদি চ্যালেঞ্জ থাকে তো নিশ্চয়ই চেষ্টা করব যে ফার্স্ট হওয়ার। তো আর কি করা যাবে। ওকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আমার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উফ, প্রচন্ড ঝাল। তাহলে এবার তোমরাই ভাবো সেদিন আমার লঙ্কাকে কি অবস্থা হয়েছিল। খুব মজা নিয়েছে, আজকে আমি হারাবো ওকে বলেছিলাম, তো আমি হারিয়ে দিয়েছি। কেমন লাগছে? সদ্য 5,000 টাকা ইনকাম করে নিয়েছি, আজকে চলে গেল। ওকে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি বলবো, আমার পুরো মুখ জ্বলছে। আমি কোনোদিনও এতটা ফুচকা খাইনি, আজকে ফার্স্ট। ভাবতেও পারিনি আমি খেতে পারবো। মাঝখানে প্রচুর কষ্ট হয়েছিল, যখন দেখলাম ওর প্লেটে আমার থেকে বেশি ফুচকা আছে, তখন ভাবলাম না, টাকাটা যখন আমি এতটা কষ্ট করেছি, কষ্ট তো হচ্ছেই, কষ্ট যখন করেছি তাহলে আরেকটুখানি কষ্ট করি, আমি জিতেই যাব। তো তাই হয়েছে। আমি প্রথমে ভাবতেই পারিনি যে জিতবো। আমার তো খুব আনন্দ হচ্ছে তোমাকে হারিয়ে। ঠিক আছে, নেক্সট টাইম আমিও হারাবো। ঠিক আছে, অপেক্ষায় থাকবো। ওকে, টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।